ভিউয়ার্স, হ্যারিয়ার 2017 মডেলের JBL সাউন্ড সিস্টেমের একটি পরিচিত সমস্যা হচ্ছে নো সাউন্ড। ড্যাশবোর্ড সবকিছু ঠিকঠাক দেখালেও স্পিকার থেকে কোনো শব্দ আসে না। এমন ক্ষেত্রে মূল সমস্যাটি সাধারণত গাড়ির সাউন্ড অ্যামপ্লিফায়ারে থাকে। হ্যারিয়ার 2017 মডেলের এই গাড়িতে আমরা যখন সাউন্ড চেক করলাম, দেখলাম ড্যাশবোর্ড থেকে সিগন্যাল গেলেও স্পিকারে কোনো আউটপুট নেই। তাই আমরা প্রথমে অ্যামপ্লিফায়ারটি খুলে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আপনারা দেখছেন আমরা খুব সাবধানতার সাথে গাড়ির ইন্টেরিয়র প্যানেলগুলোও সরাচ্ছি। JBL এর এই অ্যামপ্লিফায়ারটি গাড়ির সিটের নিচে বা ট্যাঙ্কের পাশের প্যানেলে এমনভাবে সেট করা থাকে যে এটি খুলতে বেশ কিছুটা সময়ের প্রয়োজন হয়। প্রতিটি স্ক্রু এবং কানেক্টর খোলার সময় আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হচ্ছে, যাতে কোনো প্লাস্টিক ক্লিপ বা গাড়ির বডিতে কোনো আঁচড় না লাগে। অবশেষে আমরা অ্যামপ্লিফায়ারটি বের করে আনলাম। এখন এটি নিয়ে যাওয়া হবে দেখার জন্য মাদারবোর্ডটি ঠিক কোথায় সমস্যা হচ্ছে। আমরা প্রথমেই অ্যামপ্লিফায়ারটি খুলে নিবিড়ভাবে পরীক্ষা করছি। অনেক সময় হার্ডওয়্যার মাদারবোর্ডে ইন্টারনাল ইলেকট্রিক্যাল সমস্যার কারণে সাউন্ড ব্লক হয়ে যায়। আমরা মাদারবোর্ডটি পর্যবেক্ষণের পর কিছু নির্দিষ্ট কম্পোনেন্ট সমস্যা খুঁজে পেয়েছি। এখন দেখছেন আমরা অ্যামপ্লিফায়ারের মাদারবোর্ডটির উপর কাজ করছি। অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে বোর্ডটির ক্রিটিক্যাল কম্পোনেন্ট এবং সার্কিটগুলো মেরামত করা হচ্ছে। এই ধরনের কাজের জন্য প্রয়োজন অত্যন্ত সতর্কতা এবং কারিগরি দক্ষতা, যাতে বোর্ডের অন্য কোনো অংশ ক্ষতিগ্রস্ত না হয়। মাদারবোর্ডের কাজ শেষ করে আমরা অ্যামপ্লিফায়ারটি আবার গাড়িতে নিখুঁতভাবে ফিট করেছি। সবগুলো কানেকশন ঠিকমতো লাগানোর পর এখন আসল পরীক্ষা করার পালা। চলুন দেখা যাক শব্দ ফিরে এলো কিনা।